আপনার প্রিয় মানুষটির নাম্বারে পার্সোনালভাবে রিংটোন সেট করুন। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে দেখাবো আপনার প্রিয় মানুষ বা অন্য কোনো পার্সোনাল নাম্বারে কিভাবে পার্সোনালভাবে রিংটোন সেট করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটার মানে হচ্ছে আপনাকে যদি কেউ আপনার প্রিয় মানুষ ফোন করে, আপনি কিন্তু রিংটোন শুনেই বলে দিতে পারবেন না দেখে যে এটা কে ফোন করেছে। আপনি প্রত্যেকটা নাম্বারে একটা করে পার্সোনাল রিংটোন সেট করতে পারবেন। সেটা কীভাবে দেখাবো এই ভিডিওর মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, চলুন শুরু করা যাক ভিডিওটি। বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক অবশ্যই করবেন। তো কাজটি করার জন্য প্রথমে চলে যাব আমাদের কল ডায়ালারে যাওয়ার পর এখানে দেখুন আপনার প্রিয় মানুষটির নাম্বারটি খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর আপনার প্রিয় মানুষটির নাম্বারের পাশে দেখবেন কারো 3 ডট বা এরকম আই বাটন থাকবে। তো ক্লিক করার পর আমি এটা সিম্পল ওর নাম মতো দেখাচ্ছি। সিলেক্ট করার পর এখানে দেখুন প্লাস আইকন আছে। প্লাস আইকন ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি চাইলে নাম সেট করতে পারবেন। আমি নাম সেট করছি না, সরাসরি চলে যাব স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পর বন্ধুরা এখানে দেখুন রিংটোন। হ্যাঁ বন্ধুরা, এখানে রিংটোন অপশানটি চলে এসেছে। তো আপনারা সরাসরি কী করবেন, এই রিংটোন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার কাছে অনেকগুলি আপনার মোবাইলের সেট রিংটোন চলে আসবে, যেগুলি আপনাকে মোবাইলের সঙ্গে দেওয়া হয়। তো আপনারা চাইলে এইখান থেকে মোবাইল রিংটোন সেট করতে পারবেন, বা এখানে দেখুন সিলেক্ট ফ্রম ফাইলস। তো সিলেক্ট ফ্রম ফাইলসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার কাছে আপনার প্রিয় মানুষটির জন্য যদি কোনো গান ডাউনলোড করা থাকে বা সং থাকে, তো আপনারা সেটা সেট করে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, ঠিক এরকমভাবে আপনারা ফাইল থেকে চুজ করতে পারবেন আপনাদের প্রিয় গান, বা আপনার সেটে যে রিংটোনগুলি আছে সেগুলিও সেট করতে পারবেন, ঠিক খুব সহজ পদ্ধতিতে। ঠিক আছে বন্ধুরা, ঠিক এরকমভাবে আপনারা প্রত্যেকটা নাম্বারে একটা করে পার্সোনাল রিংটোন সেট করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে কিন্তু আপনি ফোন না দেখে বলে দিতে পারবেন কে ফোন করেছে আপনাকে। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিও কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, আসি আবার দেখাবো অন্য কোনো একটা ভালো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।